ভিউয়ার্স আজকে আলোচনা করব 13 মার্চ প্রকাশিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেল মন্ত্রণালয় 5টি ক্যাটাগরিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করেছে। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আবেদন করতে একজন প্রার্থীর বয়স কত হতে হবে, কত টাকা প্রয়োজন পড়বে আবেদন করতে, সেই বিষয়গুলো আজকে আলোচনা করব। বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না তাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে চলে মূল ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে 13 মার্চ 2023 প্রকাশিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেল মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আলোচনা করব। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দেবো যে আবেদন শুরু এবং শেষ তারিখ এবং এর পাশাপাশি আপনারা কোন ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। প্রিভিয়াস পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ আপনারা www.more.edu.com.bd ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু তারিখ 20 মার্চ 2023 সকাল 10টা এবং আবেদন শেষ তারিখ হচ্ছে 18 এপ্রিল 2023 বিকাল 4টা পর্যন্ত। উক্ত আবেদন কিন্তু চলমান থাকবে। প্রিভিয়াস প্রথমে এখানে আলোচনা করব ক্রমিক নং 1। এখানে দেখতে পাচ্ছি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বয়স চেয়েছে 18 থেকে যদি 30 বছর থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং কি এই পদে আবেদন করতে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা লাগবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান যদি ডিগ্রি পাস থাকেন তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। প্রিভিয়াস 2 নং দেখতে পাচ্ছি যে কম্পিউটার অপারেটর। এখানে মোট পদের সংখ্যা 2টি। আপনার গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে শুরু করে আপনার সর্বোচ্চ 26,590 টাকা। এই পদে আবেদন করতে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা লাগবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনার বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান যদি ডিগ্রি থাকে তাহলে কিন্তু আপনার কম্পিউটার অপারেটর পদে কিন্তু আবেদন করতে পারবেন। প্রিভিয়াস 3 নং দেখতে পাচ্ছি যে অফিস সহকারী কাম কম্পিউটারের মুদ্রাক্ষরিক। এখানে বয়স হচ্ছে 18 থেকে 30 বছর যাদের বয়স তারা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবে। এখানে মোট পদের সংখ্যা 6টি। এই পদে আবেদন করতে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা লাগবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। প্রিভিয়াস 1 থেকে 3 নং ক্যাটাগরিতে আপনারা যে সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে আপনার পারবে না এখানে দেওয়া আছে ঢাকা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, রাজবাড়ী, চাঁদপুর, হবিগঞ্জ, দিনাজপুর, খুলনা, নাটোর, ময়মনসিংহ, রাজশাহী, পটুয়াখালী, ঝালকাঠি, কক্সবাজার জেলার প্রার্থীদের কিন্তু আবেদন করতে এই 1 থেকে যে 3 নং ক্যাটাগরি আছে 1 থেকে 3 নং ক্যাটাগরি কিন্তু তারা কিন্তু আবেদন করতে পারবে না। প্রিভিয়াস এখানে 4 নং আপনার যে পদ দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার ক্যাশ সরকার। এখানে মোট পদের সংখ্যা কিন্তু একটি। আপনার গ্রেড হচ্ছে 18, আপনার বেতন স্কেল হচ্ছে 8,800 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 21,310 টাকা। এই পদে আবেদন করতে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা লাগবে। অবশ্যই আপনার স্বীকৃত বোর্ড হতে যদি বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যদি সমান পরীক্ষা উত্তীর্ণ থাকেন তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। সর্বশেষ দেখতে পাচ্ছি যে অফিস সহায়ক। এখানে আপনার মোট পদের সংখ্যা 2টি। গ্রেড হচ্ছে আপনার 20, বেতন স্কেল হচ্ছে 8,250 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 20,000 আপনার 10 টাকা। এই আপনার 4 থেকে 4 ও 5 নং ক্যাটাগরি আবেদন করতে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে না ক্যাশ সরকার এবং অফিস সহায়ক পদে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে না ঢাকা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, গাজীপুর, বগুড়া, পাবনা, সাতক্ষীরা, ময়মনসিংহ, কুমিল্লা, গোপালগঞ্জ, নরসিংদী, চট্টগ্রাম, শেরপুর, বরিশাল, নড়াইল, সিরাজগঞ্জ, নওগাঁ, ফরিদপুর, পটুয়াখালী, নীলফামারী, মাদারীপুর জেলার প্রার্থীরা কিন্তু আপনার এই ক্যাশ সরকার এবং কি অফিস সহায়ক পদে কিন্তু আবেদন করতে পারবে না। প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানিয়ে দেবো যে আবেদন করতে আপনার কত টাকা আপনার খরচ হবে সেই বিষয়গুলো আপনার জানিয়ে দেবো। অবশ্যই আপনার টেলিটক প্রিপেডের মাধ্যমে 2টি SMS করে আপনাকে কিন্তু টাকা পেমেন্ট করতে হবে। 1 থেকে 3 নং ক্রমিকের জন্য আপনার 223 টাকা আপনার পেমেন্ট করতে হবে এবং কি 4 ও 5 নং ক্রমিকের জন্য আপনার পরীক্ষা ফি বাবদ আপনার 112 টাকা। অবশ্যই যখন আপনি আবেদন করবেন আবেদনের 72 ঘন্টার মধ্যে আপনার টাকাটা কিন্তু পেমেন্ট করতে হবে। আপনি যদি 72 ঘন্টা যদি অতিক্রম হয়ে যায় তাহলে কিন্তু আপনার অথবা আপনার পরীক্ষা ফি যদি জমা না দেন তাহলে কিন্তু অনলাইন আবেদন কিন্তু আপনার বাতিল বলে গণ্য হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম। আবার আমাদের নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।